আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ফ্রিজের ভিডিও নিয়ে। আমি আজকে আপনাদেরকে একটি শার্প ব্র্যান্ডের 397 লিটারের একটি ফ্রিজ রিভিউ করে দেখাবো। এর ডিজাইন সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো, ভেতর সাইড বাহির সাইড সব কিছু দেখাবো এবং এর কত দাম সেটাও আমি বলবো। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা ভালো করে বুঝতে পারবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন ভিউয়ার্স। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এই যে প্রথমেই আমি ফ্রিজের উপরের ডিপ সাইডের যে দরজাটা সেটি খুললাম। দেখেন কত বড় একটা ডিপ এই ফ্রিজে। দেখেন ভিউয়ার্স, এটি নো ফ্রস্ট একটি ফ্রিজ, নো ফ্রস্ট শার্প ব্র্যান্ডের একটি নো ফ্রস্ট ফ্রিজ। কোনো ধরনের বরফ জমবে না। নো ফ্রস্ট মানে হচ্ছে বরফ জমবে না, আর ফ্রস্ট বরফ জমবে। এটি নো ফ্রস্ট একটি ফ্রিজ। এটি সবাই আজকাল সবাই জানে যে নো ফ্রস্ট ফ্রিজে বরফ জমে না। আমি আবার নতুন করে বললাম। ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন অনেক বড় একটা ডিপ, এবং উপরে এটি হচ্ছে আইস মেকার যে বক্স থাকে, সেই বক্সটি। ভিউয়ার্স এই ফ্রিজটি হচ্ছে 397 লিটারের একটি ফ্রিজ। এর মডেল হচ্ছে SJEX থেকে 455, এটা হচ্ছে মডেল নাম্বার। আর এটি ধারণ ক্ষমতা হচ্ছে 397 লিটার। এটির দাম হচ্ছে 1,01,000 টাকা। এখানে আপনারা 1,01,000 টাকার উপরে 5% ডিসকাউন্ট পাবেন। এখানে 5% ডিসকাউন্ট সব সময় ওনারা দিয়ে থাকেন। এটি কোনো সিজনাল ডিসকাউন্ট না। অনেক শোরুমে সিজনাল ডিসকাউন্ট দিয়ে থাকেন, কিন্তু ওনারা সব সময় 5% ডিসকাউন্ট প্রদান করে থাকে কাস্টমারদেরকে। ভিউয়ার্স এই হচ্ছে দরজার ভিতরের সাইডটা। এখানে বোতল রাখা যাবে, বোতল অথবা যে কোনো জিনিস আপনার প্যাকেট, যে কোনো গুঁড়া দুধের প্যাকেট বা বোতল, ঠান্ডা পানি এখানে রাখতে পারবেন। আর এই হচ্ছে ওই নর্মাল সাইড, একদম উপরে যে একটি ডয়ার আছে, নর্মাল সাইডের উপরের দিকে একটি ডয়ার আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স এখানে ইনফরমেশন ট্যাগ আছে, এটি আপনারা দরকার হলে পুশ করে দেখে নেবেন। এটি ফ্রিজের ইনফরমেশন এখানে থাকে, অনেক ইনফরমেশন। আর এগুলো হচ্ছে তাক। দেখেন ভিউয়ার্স, এর ডিজাইনটা অনেক সুন্দর, অসাধারণ একটি ডিজাইন। এই হচ্ছে দরজার সাথে একটি বোর্ড। এই এই এখানে হয়তো দরকারি, ফ্রিজের দরকারি কোনো জিনিস হবে, যেটা অনেক সুইচ টুইচ থাকে ভিতরে, সেগুলো এই দরজার সাথে যে একটি বোর্ড আছে ওখানে আপনারা পেয়ে যাবেন। আর এই নিচে, একদম নিচে আর একটি ডয়ার পাবেন আপনারা। একদম উপরে একটি ডয়ার আছে আর নিচে একটি ডয়ার আছে, আর মাঝখানে তাক। তাকগুলো অনেক বড় বড় এবং ফ্রিজের ডিজাইনটা অত্যন্ত সুন্দর। আর এটি হচ্ছে একটি জাপানি ব্র্যান্ড, শার্প জাপানি ব্র্যান্ড। এটি আমরা সবাই জানি, অনেকে জানে না, আমি বলে দিলাম। এটি হচ্ছে একটি জাপানি ব্র্যান্ড শার্প। আর 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন এই ফ্রিজের সঙ্গে। 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি। জে টেক ইনভার্টার এই ফ্রিজে। ভিউয়ার্স আমি যেখানে যেখানে ফ্রিজের ইনফরমেশন রয়েছে আমি সেখানে অনেকক্ষণ ধরে ক্যামেরা ধরে রাখছি, কারণ আপনাদের বোঝার সুবিধার্থে। আপনারা দরকার হলে একটু পুশ করে করে দেখে নেবেন। এই হচ্ছে ফ্রিজের ট্যাগ লাগানো, প্রাইস ট্যাগ লাগানো এবং মডেল। এই হচ্ছে 10 বছরের যে ওয়ারেন্টি, সেটা একটি ট্যাগ। ভিউয়ার্স ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি। আমার যদি এই ভিডিওর মধ্যে আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে, মানুষ মাত্রই ভুল আছে, আপনারা ক্ষমা করে দেবেন। আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিউয়ার্স আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।